ধরুন আপনি বাসার বাইরে, এখন হঠাৎ করে বজ্রপাত শুরু হয়ে গেল, তাহলে আপনাকে জানেন আপনার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল কোনটা? হ্যাঁ, সেটা হলো তাল গাছ। তাল গাছ কেন? যে কোনো গাছের উপর যদি বজ্রপাত পড়ে তাহলে গাছের মাথা থেকে সেটা মাটি পর্যন্ত চলে আসে, কিন্তু তাল গাছে যদি বজ্রপাত পড়ে তাহলে সেটা কখনোই নিচ পর্যন্ত আসতে পারে না। কারণ হলো তাল গাছের ভিতরে হাইড্রিক বা ধাতব কোনো শাখা না থাকার কারণে শুধুমাত্র গাছের পাতাকেই পুড়িয়ে ফেলে, নিচে আসতে পারে না। তাই তাল গাছ আপনার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল।